হাই গাইস, ওয়েলকাম টু মাই চ্যানেল ট্রাভেল টু ফার্স্ট। আজ তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা ভিডিও। নন্দনকানন চিড়িয়াখানার টয় ট্রেন জার্নি। এই টয় ট্রেন দীর্ঘ 7 বছর আগেও চালু হলে তা কিছু কারণবশত মাঝে বন্ধ হয়ে গেছিল। আবার পুনরায় নতুন করে 2022 সালে এটি আবার পুনরায় চালু করা হয়। এই টয় ট্রেনের টিকিট মূল্য প্রতিজন 50 টাকা। এই 50 টাকা আপনাকে 30 মিনিট চিড়িয়াখানার ভিতরে বিভিন্ন জিরাফ, হরিণ, বাঘ বিভিন্ন কিছু এই ট্রেনের মাধ্যমে দেখতে পারেন ঘুরে। আমরা এখন ট্রেনে গিয়ে উঠবো। এই ট্রেনে ওঠার পরে ট্রেনটা কিছুক্ষণের মধ্যেই ট্রেনটা ছেড়ে দিল। এই ট্রেনের লাইন নন্দনকানন চিড়িয়াখানার জঙ্গলের ভিতর থেকে অনেক দূর এবং 30 থেকে 40 মিনিট এই জয় রাইড করতে টাইম নেয়। এই ট্রেন চলতে চলতে আপনি ট্রেনের ভিতর থেকে দেখতে পাবেন হরিণ, হাতি, জিরাফ, বিভিন্ন পশু পাখি। এই টয় ট্রেনের কোচের ভিতরে ভিস্তাডোম কোচের মতন জানলাগুলো অনেক বড় বড় এবং কাঁচ লাগা বিশিষ্ট থাকার কারণে প্রাকৃতিক সৌন্দর্য অনুভব করা যাবে।
30 মিনিটের জয় রাইড সম্পূর্ণ হয়ে আমরা চলে এসেছি নন্দনকানন চিড়িয়াখানায়। এই টয় ট্রেনের যে স্টেশন, সেই স্টেশনে